নমস্কার, আজ আমরা চলেছি ওড়িশার গুদগুদা ওয়াটারফলের উদ্দেশ্যে। সকাল 10:30টায় বেরিয়েছি। শুনলাম ওয়াটারফলের আশেপাশে কোনো খাবারের ব্যবস্থা নেই। নিয়ারেস্ট সিটি কুচিন্ডা থেকে খাবার নিয়ে যেতে হবে। যেহেতু 1টা বেজে গিয়েছিল, আমরা কুচিন্ডার একটা রেস্টুরেন্টে লাঞ্চ করে নিলাম। অনেকটা পথ বাকি, তাই চটজলদি কি পাওয়া যাবে জিজ্ঞাসা করতে তাদেরই পরামর্শ মতো রাইস, ডাল ফ্রাই, চিকেন অর্ডার দিয়ে খুবই তাড়াতাড়ি খাওয়া পর্ব সেরে আমরা আবার রওনা দিলাম। গুদগুদা ওয়াটারফলটি ওড়িশার সম্বলপুরে অবস্থিত এবং রাস্তাটিও ভীষণ সুন্দর। চলুন দেখি। हो चांदनी जब तक रात देता है हर कोई साथ, तुम मगर अंधेरों में ना छोड़ना मेरा हाथ। ना कोई है ना कोई था जिंदगी में तुम्हारे सिवा, तुम देना साथ मेरा ओ हमनवा। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। গভীর জঙ্গলের মধ্য দিয়ে রাস্তা, মধ্যে মধ্যে দু একটা ছোট ছোট গ্রাম চোখে পড়ছে। আমরা ওয়াটারফলের যত কাছে আসছি তত জঙ্গল যেন গভীর হচ্ছে। আমরা পৌঁছে গেছি গুদগুদা ওয়াটারফল। 4 হুইলার্সের জন্য এন্ট্রি ফিজ 100 টাকা। ভেতরটা আরো সুন্দর, অপূর্ব দৃশ্য। পার্কিং এরিয়ায় গাড়ি পার্ক করে আমরা এগিয়ে চললাম। চারিদিকে লম্বা লম্বা গাছ, গভীর জঙ্গল। মাটিটা একটু স্যাঁতস্যাঁতে, ভেজা ভেজা। নানান আকৃতির ছোট বড় পাথর চারিদিকে ছড়িয়ে আছে। অপরূপ দৃশ্য, সত্যই বর্ণনা করার ভাষা নেই।
জলটা কিন্তু ভীষণ ঠান্ডা। ডিসেম্বর জানুয়ারিতে পিকনিকের জন্য বেশ ভিড় হয় এখানে, অনেকে ট্রেকিংও করেন। দুপুরবেলা, অথচ ভেতরটা যেন বিকেল ঘনিয়ে সন্ধ্যা নামার পালা। ঘড়ি দেখে অবাক হলাম, সময় দুপুর 2:30। অন্যান্য বন্যজন্তুর দেখা না মিললেও ছোট ছোট বাঁদর মহাশয়গণ কিন্তু দর্শন দিতে কার্পণ্য করেননি। তবে গভীর জঙ্গলে অন্যান্য বন্যজন্তুর জন্য বিকেল 5টার পর ভেতরে থাকার অনুমতি নেই। 5টায় গেট বন্ধ হয়ে যায়। এবার আমাদের বাড়ি ফেরার পালা। ফেরার সময় আমরা অন্য রাস্তা দিয়ে ফিরলাম। আরেকটি ভিডিও নিয়ে আবার হাজির হব, সাথে থাকবেন। নমস্কার।